হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বানাচ্ছি ছানার কেক। এর জন্য আমি নিয়েছি 250 গ্রাম ছানাটাকে ভালোভাবে আমি মথে নিলাম, চটকে নিলাম। ভালোভাবে চটকানো হয়ে গেলে এর মধ্যে আমি 1 পিঞ্চ 2 পিঞ্চ দিয়ে দিলাম বেকিং পাউডার, 1 ফোঁটা ভ্যানিলা এসেন্স, সুগার পাউডার পরিমাণ মতো 1 বড় টেবিল চামচ বা 2 বড় টেবিল চামচ দিয়েছি, 1 বড় টেবিল চামচ সাদা তেল বা ঘি। ভালোভাবে মেখে নিয়ে মোল্ডে আমি দিলাম। এবার মাইক্রো মোডে আমি 220 ডিগ্রি সেন্টিগ্রেডে 25 মিনিটের জন্য বেক করতে দিলাম। 25 মিনিট পর ফিরে এলাম। রেডি আমার ছানার কেক। আজকে স্বাধীনতা দিবসের জন্য বানিয়ে নিলাম মিষ্টির একটা আইটেম ছানার কেক।